আর এত পরিমাণে মিষ্টি আপনি মুখে দেখুন, এই দেখুন মুখে দেখুন, ছাগল কেন খাবে না? রসালো আছে। এখন যদি 1947 সালের মতো যদি অভাব থাকতো মানুষের, এই ঘাস সব আঁক বলেই খেত। প্রথমে তো মনে হবে যে আঁক, এই যে দেখেন, হ্যাঁ মনে হয় যে আঁক, তো হ্যাঁ তাই না, টোটাল মনে হচ্ছে আঁক, তাই না? মানুষের যদি এখন যা অনাটন যদি থাকতো সেই আফ্রিকার মতো, তো এইটাই আঁক বলে চালাতো সব। এই মানুষই তো খেতে পারবে। আমিও খেয়েছি তো। হ্যাঁ, বাংলাদেশে একটা লোক দেখেছি পুরো মালটাকে মানে করছে, ওই একটু পাকিয়ে নিয়ে গুড় করছে। নমস্কার, দেশ বিদেশ থেকে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দ্য ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে গবাদি পশু পালন করতে গেলে বা ছাগল পালন করতে গেলে সর্বপ্রথম কিন্তু ছাগল বা গবাদি পশুর খাবারের প্রয়োজন পড়ে। যারা ছাগল ফার্ম করবেন, প্ল্যানিং করছেন, বা গবাদি পশু পালন, ভেড়া হতে পারে বা গরু হতে পারে, প্ল্যানিং করছেন যে করবেন, তার আগে কিন্তু সর্বপ্রথম আপনাকে ঘাসের ব্যবস্থা করতে হবে, বা কি কি খাবে সেই গবাদি পশুগুলো কি কি খাবে সেইগুলোর ব্যবস্থা কিন্তু আপনাকে আগে করতে হবে। তারপরে কিন্তু আপনাকে ফার্মে আসা উচিত। আর যদি খাবার রেডি না করে যদি আপনি ফার্মে আসেন, তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো বর্তমান সময়ে কিছু কিছু ঘাস খুবই ট্রেন্ডিংয়ে চলছে, যার প্রোটিন ভ্যালু ভালো, কার্বোহাইড্রেট পরিমাণটা ভালো আছে, রসালো আছে। সেই সব ঘাস নিয়ে আজকে আমরা কিছু আলোচনা করব। একজন অভিজ্ঞ চাষির কাছে এসেছি, তার একটা বড় ছাগলের ফার্ম রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং তাকে অনেকেই চেনেন। তো সেই কি কি ঘাস খাওয়াচ্ছে সেগুলো জানবো। তার মধ্যে উল্লেখযোগ্য কোন ঘাসটা, সেই ঘাসের ব্যাপারটা জানবো। আমি আগেই বলে দিই কোন ঘাসটা উল্লেখযোগ্য, সেটা হচ্ছে Jara1 ঘাস। তো বর্তমান সময়ে কিন্তু Jara1 ঘাসটা খুবই প্রোটিন ভ্যালু বেশি এবং কার্বোহাইড্রেট বেশি থাকার কারণে অনেক ফার্মার পছন্দ করছে, সে নিজের ফার্মে ব্যবহার করছে। ছাগলগুলো কি স্বাস্থ্য রয়েছে সেগুলো দেখলেনি, আর কি কি পুষ্টিগুণের জন্য স্বাস্থ্য রয়েছে সেগুলো তো আপনাকে বললামই। আর দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দাদার আমরা শুনে নেব যে দাদা এগুলো ছাগলের খাওয়াচ্ছে, এবং পাশাপাশি কাটিং বিক্রি বা যেসব ফার্মার কাটিং নিতে চায় তাদেরকে কাটিংগুলো দিচ্ছে কিনা, বা কী প্রসেসে দিচ্ছে, বা এগুলো জানার চেষ্টা করব। এবং সর্বোপরি একটা যারা ঘাসের কাটিং কিভাবে লাগাতে হয় এবং তার কি কি পরিচর্যা, কোন জমিতে ভালো হয়, এইসব তথ্য আজকে আমরা জানার চেষ্টা করব। তা আমরা দাদাকে ডেকে নেব, দাদার পরিচয়টাও নিয়ে নেব। তা চলুন দাদার সঙ্গে কথা বলে নিই, বেশি দেরি না করে। তো দাদা ভালো আছেন তো? আপনি ভালো আছেন তো? আমি খুব ভালো আছি। আচ্ছা দাদা, আপনার পরিচয়টা দেবেন। আমি মশিয়ার রহমান, আমার বাড়ি দত্তপুকুর, উত্তর 24 পরগনা। আচ্ছা, আপনি কতদিন ধরে ছাগল ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন? দীর্ঘ 5 বছর হয়ে গেল। আচ্ছা, আপনি ছাগল ফার্মে কি কি ঘাস খাওয়াচ্ছেন? আমার অনেক রকম ঘাস আছে, তার মধ্যে এখন নতুন আমার যোগ হয়েছে Jara1 হাইব্রিড, অজানা হাইব্রিড। এখন বেশি খাওয়াচ্ছেন কোনটা? অজানা হাইব্রিড, Jara হাইব্রিড, এই Jara1 হাইব্রিড। Jara1টা। আচ্ছা, কি কারণে আপনি অন্যান্য ঘাসের চেয়ে আপনি Jara1টা বেশি? এদের প্রোটিনের মাত্রাটা একটু বেশি, কার্বোহাইড্রেট একটু বেশি, একটু মিষ্টি, তো একটু ঘাসটা খুব ভালো খায় ছাগলে। ভালো খায় তাই তো? হ্যাঁ। আচ্ছা, তার কারণে আপনি এই ঘাসটা বেছে নিয়েছেন। তো আমরা আর এর অধিক ফলন, মানে এর ফলন যা আপনার কি বলবো, মুখে বলে পরিচয় দেওয়া যাবে না। যে একটা ঘাসে যে একটা ঝাড়ে যে কতটুকু ঘাস হয় তা আপনি নিজের চোখে দেখুন। ফার্স্ট কাটিং এটা দেখাচ্ছি, ঠিক আছে? আমাকে একটু দেখাবেন। হ্যাঁ, ফার্স্ট কাটিং, এখানে ঢোকার মতো অবস্থা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা করে পুরো লাগিয়ে? এক গিট 2 গিট ফুই গিট ওসব কোনো, 1 গিট হলেই আপনার জমিতে রাখার জায়গা থাকবে না। প্রথম বছর না দ্বিতীয় বছর থেকে? প্রথম সেকেন্ড কাটিং থেকে আপনার জমিতে আপনি ঢুকতে পারবেন না, এরকম অবস্থা। যখন প্রথমবার লাগানোর পরে কতদিন পর আপনি কাটতে পারবেন? প্রথম 60 দিন ধরে রাখুন, 45 থেকে 60 দিন। আর দ্বিতীয় কাটিংয়ে? তার এবার 25 দিন 20 দিন পর পরই। আচ্ছা, কোন জাতীয় জমিতে? এই ডাঙা জমি লাগবে। ডাঙা জমি লাগবে। হ্যাঁ, জলা জমিতে হলে ভালো হবে না। তাহলে বর্ষাকালে কি হবে? বর্ষাকালে অজানা হাইব্রিড আর হোয়াইট জার্মান লাগাবে, 2 রকম রেখে দেবে, 3 রকম রাখতে হবে। আচ্ছা, আমার কাছে সব ব্যবস্থা আছে। সব ব্যবস্থা আছে না? আচ্ছা, তাহলে আমরা একটু ঘাসটা সম্পর্কে দেখবো যে কি কারণে বেশি খাবে। এই দেখেন, সব থেকে বড় কথা, এর কোনো কাঁটা নেই। এর আগা মাথা কোনো জায়গায় কাঁটা নেই, ঠিক আছে? এত বড় বড়, এই ধরুন 7 ফুট 8 ফুট হয়ে গেছে। আর কত বড় হবে? মোটামুটি গরুর যারা ফার্ম করে 10 ফুট হাইটে কাটতে পারে। 10 ফুট হাইটে কাটতে? হ্যাঁ, আর ছাগল যারা মোটামুটি 5 ফুট 6 ফুট হলেই কাটতে পারে। এই দেখেন, সব থেকে বেটার জিনিস, দেখেন প্যাক করে ভেঙে দেবে, দেখেন। হ্যাঁ, নরম, খুব রসালো না? আর এত পরিমাণে মিষ্টি আপনি মুখে দেখুন, এই দেখুন মুখে দেখুন, ছাগল কেন খাবে না? রসালো আছে। এখন যদি 1947 সালের মতো যদি অভাব থাকতো মানুষের, এই ঘাস সব আঁক বলেই খেত। প্রথমে তো মনে হবে যে আঁক, এই যে দেখেন, হ্যাঁ মনে হয় যে আঁক, তো হ্যাঁ তাই না? টোটাল মনে হচ্ছে আঁক,
তাই না? মানুষের যদি এখন যা অনাটন যদি থাকতো সেই আফ্রিকার মতো, তো এইটাই আঁক বলে চালাতো সব। এই মানুষইতে খেতে পারবে। আমিও খেয়েছি তো। তাই? বাংলাদেশে একটা লোক দেখেছি পুরো মালটাকে মানে করছে, ওই একটু পাকিয়ে নিয়ে গুড় করছে দেখলাম, আমি ইউটিউবে দেখলাম। সত্যি কি মিথ্যে জানি না, তবে সাধারণ মানুষ পরিচয় দিচ্ছে প্রচন্ড মিষ্টি। হ্যাঁ, এটা কিন্তু নষ্ট করবে। এই দেখুন এই কাণ্ডগুলো কি নরম, একদম নরম ঘাস। আর এর কাণ্ড মানে কি বলবো, আপনার একটা ঘাস অন্য ঘাস যেমন স্মার্ট নেপিয়ারগুলো কাটলে কি এই 2.5 ফুট 3 ফুট হাইটে হয়। স্মার্ট নেপিয়ার খারাপ বলছি না, ওগুলো খুব ভালো ঘাস, ওইগুলো প্রোডাকশনের দিকটা একটু কম হয়। আর এইগুলো এত বড় বড় কাটে, মোটামুটি 3 ঝাড় 4 ঝাড় কাটলে 3টে 4টে ছাগল সারাদিনে খেয়ে শেষ করতে পারবে। আচ্ছা, 1 বিঘা জমিতে কি পরিমাণ উৎপাদন হতে পারে? মোটামুটি প্রচুর, সে মানে মেপে শেষ করা যাবে না। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে প্রত্যেক দিন একটা ছাগল গড় এভারেজ কয় কেজি করে খায়? 1-1.5 কেজি 2 কেজি দিলে ঠিক আছে। ঠিক আছে। অতিরিক্ত এর মধ্যে রস তো। হ্যাঁ হ্যাঁ। এইবারে যদি মনে করে কোনো ছাগলের ঠান্ডা লেগে যাচ্ছে বা এরকম আমার কিছু আসেনি। আমি ছাগলের মানে মিষ্টি জাতীয় ঘাস দিচ্ছি, এটা ছাগলের কিছু হয়নি। যদি তার সন্দেহ লাগে যে আমার এই ঘাসটা মানে একটু জল বেশি বা মিষ্টি বেশি খাওয়ালে অসুবিধা হয়, তাহলে কেটে নিয়ে 2 ঘন্টা রোদ্দুরে ফেলে রেখে দেবে, তাহলে সেই লেভেল এসে যাবে। আমরা এবার এই ঘাসের উৎপাদনশীলতায় আসবো। যে আপনি বললেন যে শুকনো জমিতে এই ঘাসের চাষ করা যায়, তাই তো? অবশ্যই। আচ্ছা আচ্ছা দাদা, আপনি তো বললেন যে এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন ভ্যালু রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে, মিনারেল রয়েছে। আমি যেখান থেকে নিয়েছিলাম সে বলেছিল 18% প্রোটিনের পার্সেন্ট 18 আর কার্বোহাইড্রেট 28 থেকে 30, যেটা বলেছিল ওরা নাকি ল্যাব টেস্ট করেছিল। তা আমি টেস্ট করিনি, আমি কোনো ঘাস টেস্ট করতেও যাই না। আমার ছাগল খেলে যদি ভালো হয় তাহলে আমি বুঝি এই ঘাসটা ভালো, আর যদি ছাগল খেয়ে যদি না ভালো বলে তাহলে আমি কাউকে বলিও না যেটা ভালো। যেমন অজানা হাইব্রিড পুরো পশ্চিমবঙ্গে আমার রেজাল্ট খুব ভালো পেয়েছে, হোয়াইট জার্মান পেয়েছে, এটাও ইনশাল্লাহ পাবে। আচ্ছা আচ্ছা। তো ব্যাপারটা হচ্ছে, যেহেতু আপনি বলছেন যে খুব ভালো, একজন চাষির তো মনে হতেই পারে যে আমার ফার্মেও আমি লাগাবো কিছু, আমার ছাগলকেও খাওয়াবো। কারণ যেহেতু পাতাগুলো দেখতে পাচ্ছি ভালো, একটু চড়া চড়া পাতা রয়েছে, খুব সুন্দর, ফলনটা ভালো, তারপর যেহেতু প্রোটিন ভ্যালু ভালো, কার্বোহাইড্রেটের পরিমাণটা ভালো আছে, মিনারেলটা ভালো আছে, তারপর রসালো আছে, গিটগুলো ভালো, এখান থেকে ভালো কাটিংও উৎপাদন হচ্ছে, তাই না? যে কেউ একটা বলতেই পারে যে আমি লাগাবো। অবশ্যই। তাহলে আমি তার জন্য ব্যবস্থা করেছি। আচ্ছা, ব্যবস্থা আমি বললাম তো, অনেক ভিডিওই বলেছি, আমার কাছে যা জারার কাটিং এখন বর্তমানে রেডি করেছে, পশ্চিমবঙ্গে যত ফার্ম আছে সবাইকে 500 করে দেবো, তাও আমার কাটিং শেষ হবে না, এরকম তৈরি করে নিয়েছি। আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনি যেহেতু এমনি এমনি তো আর দেবেন না? না, সে তো পয়সা নেবে, আমার তো ফ্রি আনতে হয়নি। অবশ্যই আপনি চাষ করতে টাকা লাগছে, তাই না? জমির লিজের ব্যাপার আছে, অনেক খরচা আছে। একটা জিনিস চাষ করতে গেলে একটা মানুষ জানে কত খরচা পড়ে। তাহলে আপনি আচ্ছা মিনিমাম কত নিতে হবে? এসে নিলে 150-200 যা খুশি নিতে পারে, অসব ব্যাপার না যে আপনার 500, 1000, 2000 নিতে হবে, ওটা কোনো ব্যাপার না। বা আমার কাছে কোনোদিন অফার চলে না যে আমি আজকে 1 টাকায় দিলাম কালকে 50 পয়সা, এরকম কোনো ব্যাপার না। যখনই অনেক লোক অফার দেয়, অফার দিয়ে ফোন রিসিভ করে না বা তাদের থেকে আর কথা বলে না। প্লাস আপনি যদি কোরিয়ারে মারফত নেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার ইন্ডিয়া দিয়ে দেবো, কোরিয়ার চার্জ আপনার দিতে হবে। হ্যাঁ, এটা আপনার ফোনের সঙ্গে সব থেকে বেস্ট হবে আপনি এসে নিয়ে যেতে, কারণ ঘুরবার কথা বলবো, সব থেকে বেস্ট হবে আপনি যদি যারা অন্য ঘাস আপনি পার্সেলে করেন দিয়ে দেবো, কিন্তু যারা যদি পার্সেল করতে বলেন মানে ঘাসের থেকে কোরিয়ার চার্জ বেশি পড়ে যায়, কারণ ওয়েটটা বেশি, প্রচুর ওয়েট। আপনার 1000 যদি ঘাস পার্সেল করতে হয়, মিনিমাম আপনার 45 থেকে 50 কেজি ওজন হয়ে যায়। 50 কেজি ওজন হয়ে গেলে 3,500-4 হাজার টাকা আপনার শুধু হয়ে যাবে, কোরিয়ার চার্জ হয়ে যাবে। কি এই যে গিটগুলো তো মোটা মোটা, প্রচুর মোটা, আখের মতন মোটা মোটা, হ্যাঁ, যার কারণে কিন্তু ওয়েটটা বেশি হবে না। এই যে আমরা এটা দেখবো দাদা, এখানে এই যে এইগুলো যে দেখতে পাচ্ছি, এইগুলো তো আখের মতন, আখের মতো প্রচন্ড ভারী এগুলো। এই কারণে মনে হয় আপনার চার্জটা বেশি লাগে না, কোরিয়ার চার্জ তো কেজি দরে নেয়। আর এই যে এই দেখুন, এই একটা ফার্স্ট কাটিং দিয়েছিলাম, মানে প্রথম একটা গিট বসিয়েছিলাম, এখান থেকে কতগুলো বেরিয়েছে। তো এখন তো এক কাটিংও দেননি না? না, এইটা আমি যেটা কাটছি সেটা অন্য জমি, তাই না? তাহলে তো দেখা দ্বিতীয় কাটিং দিলে তো আপনি জায়গা দিতে পারবেন না। না, ওই জন্য এই জমি আবার সরিয়ে দেবো এখান থেকে সরিয়ে দেবেন। তাহলে যারা লাগাবে তাহলে কি কত একটু ডিসটেন্সটা অনেকটা রাখবেন। মোটামুটি আমি অন্য ঘাস বলি 1 হাত, আর এটাতে ডিসটেন্স রাখতে বলবো আমি 2 ফুট 2 ফুট 2 ফুট 2 ফুট বাই 2 ফুট 2 ফুট বাই 2 ফুট। 1 গিট করে লাগাতে হবে। 1 গিট করে লাগালে ওই রাখার জায়গা থাকবে না, মাঠটা যাওয়ার সম্ভাবনা থাকে না তো, যে একটা গিট লাগালাম সেখানে এক গিট, ওই ঘাস মরে না, ফেলে রেখে দিলেও মরে না। কি জমি প্রস্তুত কিভাবে করেন আপনারা? প্লেন এমনি চার্জ দিয়ে, প্লেন চার্জ দেবে, চার্জ দেওয়ার পরে ঘাসটা লাগিয়ে দিয়ে জল দিয়ে দেবে, যেই চারাগুলো বেরিয়ে যাবে তখন সার দেবে। কি সার? ইউরিয়া, ফসফেট দেবে, বা একটু জৈব সার, সব থেকে জৈব সার দিলে ভালো হয়। বা ওই আপনার যে এখন ওই ফার্মের যেগুলো আপনার ওই
ছাগলের বিষ্ঠা বা গরুর গোবর, গোবর সার যেগুলো। যারা গরুর ফার্মের জন্য নেবে তাদের তো গোবর তো অ্যাভেলেবল। ওরে বাপরে, তাদের আরো ভালো হবে, তুই তো ঠেকানো যাবে না, ঠেকানো যাবে না, হ্যাঁ? ঠেকানো যাবে না। আজকে বাংলাদেশে গরুর ফার্মগুলো এত উন্নতি কেন জানেন? এই ঘাসের জন্য। ঘাসের জন্য না? হ্যাঁ হ্যাঁ, কারণ বর্তমানে বাংলাদেশে 1 কেজি ভুসির দাম এখন 60 টাকা। 60 টাকা। ওরা ভুসির দিকে যাচ্ছে না, ওরা ঘাসের দিকে ঝুঁকে কারণ পড়ছে। কি স্টল ফিডিং বা আপনি দানাদার জাতীয় খাবারে আসলে কিন্তু খরচাটা বেশি পড়বে। সে প্রচুর, গরুই প্রচুর। পোষেন বা ছাগলে পোষেন, সেখানে যদি আপনি ওইটা রিপ্লেস করে যদি আপনি এই জাতীয় ঘাসে আসতে পারেন তাহলে প্রচুর, অবশ্যই, প্রচুর, প্রচুর। কারণ এটা আপনার নিজের জমিতে উৎপাদন হচ্ছে, ইচ্ছা মতন উৎপাদন করতে আমি পারছেন। একটা আনুমানিক আমি বুঝলাম, যদি একটা ঘাস জারা ঘাস লাগিয়ে মোটামুটি 1 বিঘা জমিতে লাগায় 4000 কাটিং লাগে। এই 4000 কাটিং 4000টা ঝাড় হবে। 4000 ইন্টু একটা ঝাড় 5 কেজি করে ওজন হবে। নর্মাল 10 কেজিও হচ্ছে, 5 কেজি 4 5 20,000 কেজি, মানে 20 টন এক চালানে ঘাস। 30 টন, 20 থেকে 30 টন এক চালানে ঘাস হবে। ও মাই গড, তাই তো বিশাল বড় ব্যাপার তো। আর তাহলে এবার আপনি একটা ক্লিয়ার কাট বলেন, তার অর্থাৎ আপনি এটা বিক্রি করছেন, তাই তো? যদি কেউ কিনতে চায় প্রসেসটা কি বলে দিন। প্রসেস আমার কাছ থেকে অর্ডার করবে, অর্ডার করে আমার ফোনে কথা হয়ে যাবে। ফোনে যেভাবে আমি অন্য ঘাস যেভাবে দিচ্ছি সেইভাবেই নেবে ওরা। ফোনে অর্ডার দেবে, বা যদি কেউ কোরিয়ারে নেয় তার আধার কার্ডের ছবিটা পাঠিয়ে দেবে, তার বাড়ি মাল চলে যাবে, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আচ্ছা, যদি তার পরবর্তীতে সারটার কিভাবে লাগবে সব কিছু আমি ফোনে হেল্প করে দেবো। ফোনে হেল্প করে দেবো। আমি এই 10 পয়সা খাবো, মানুষের খাবো বলে খাবো, চিটিংবাজি করে খাবো না, আচ্ছা পরিষ্কার কথা। আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা এই যারা 1 ঘাস সম্পর্কে অনেক ইনফরমেশন কিন্তু পেলেন। যদি আপনাদের কোনো ইনফরমেশন দরকার হয় এর উপরে, তাহলে সরাসরি আপনার দাদাকে ফোন করে কিন্তু ইনফরমেশনগুলো নিতে পারেন। অবশ্যই। এই ঘাসের উপর টপিকটা এইটুকু থাকবে। এরপরে আর একটা আপডেট জানাবো, যখন দ্বিতীয় কাটিং আসবে, দ্বিতীয়বার কাটবে, তখন কি পরিমাণ উৎপাদন হয়েছে তারও একটা আপডেট আমি দিয়ে দেবো এই চ্যানেলেই। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন দাদার ফার্মটা আমরা ঘুরে দেখবো এরপরে, কারণ যেহেতু ঘাস খাওয়াচ্ছে, তাহলে ছাগলের কি চেহারা আছে, বর্তমানে ছাগলের ওয়েট কী আছে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপলোড করব। তা চলুন আগামী ভিডিওতে দেখা হচ্ছে।